ও দুঃখের কথা ছাড়া আর কিছুই থাকে না। সুনীল গঙ্গোপাধ্যায়। পাপ ও দুঃখের কথা ছাড়া আর কিছুই থাকে না। আয়না ভেঙে বিচ্ছুরণ, একদিন বিস্ফোরণ হয়। বুক ভেঙে কান্না এলে কান্নাগুলো ছুটে যায় ধূসর অন্তিমে, স্বর্গের অলিন্দে। স্বর্গ থেকে তারপর ঢুলে পড়ে মহিম হালদার স্ট্রিটে, প্রাচীন গহ্বরে মধ্যরাতে। জানলা ভেঙে বৃষ্টি এলে বুকে যেরকম পাপ হয়, যেরকম স্মৃতিহীন মহিম হালদার কিংবা আমি ও মোহিনী। পুরুষের ভাগ্য আর স্ত্রী শরীর চরিত্র নদীর, দীপকের মাথা ব্যথা হাঁসের পালক ছুঁয়ে হাসাহাসি করে। যেরকম শান্তিনিকেতন কোনো ত্রিভুবনে নেই, দীপক ও তারাপদ দুই কম্বু কণ্ঠ জেগে রয়। যেরকম তারাপদ গান গায় গোটা উপন্যাসে সুর দেয়া, কবিতার লাইন ছুঁড়ে পাগলা ঘুমটি বাজিয়ে ঘুরেছে। নিকষ বৃত্তের থেকে চোখগুলি ঘোরে ও ঘুমোয়, শিয়রে পায়ের কাছে বই বই বই। তিন জোড়া লাথির ঘায়ে রবীন্দ্র রচনা বলি লুটোয় পাপোশে। আরো নিজে পাপোশের নিচে এক আহারি টোলায় বৃষ্টি পড়ে, রোদ আসে। বিড়ালির সঙ্গে খেলা করে বেজন্মা বালিকা ছাদে পায়চারি করে গিরগিটি। শেয়াল ঢুকেছে নীল আলো জ্বালা ঘরে। রমণী দমন করে বিশাল পুরুষ, তবু কবিতার কাছে অসহায়। থুতু ও পেচ্ছাপ সেরে নর্দমার পাশে বসে কাঁদে। এরকম ছবি দেখে বাতাস অসহ্য হয় বুকের ভিতরে, খুব কষা অভিমানে। শব্দ অপমান করে, ভয় আমাকে নিয়ে যায় পুনরায় দক্ষিণ নগরে। মহিম হালদার স্ট্রিটে ঘুরে ফিরে ঘুরে আমি মহিম মহিম বলে ডাকাডাকি করি, কেউ নেই। মহিম মহিম এসো। তুমি আর আমি ও মোহিনী ফের খেলা শুরু করি। মহিম মোহিনী, কোনো সাড়া নেই। ক্রমশ গম্ভীর হয় বাড়িগুলি। আলো হাড় হিম হয়ে আসে স্মৃতির নষ্ট শীতে।